আপনি জানেন কি মানুষ নাক ডাকে কেন? এর পেছনে আছে বৈজ্ঞানিক একটি কারণ। আমরা যখন নাক দিয়ে শ্বাস নিই তখন বাতাস নাসা রন্ধ্র দিয়ে শরীরের ভেতরে প্রবেশ করে। এখন এখানে যা ঘটে তা হলো, আমরা যখন জাগ্রত অবস্থায় থাকি তখন আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয় অবস্থায় থাকে, অর্থাৎ আমাদের গলার পেশিগুলো সক্রিয় অবস্থায় থাকে। কিন্তু ঘুমানোর সময় আমাদের গলার পেশিগুলো শিথিল হয়ে যায় আর বাতাস প্রবাহের পথ হালকা সংকুচিত হয়ে যায়। তখন বাতাস যখন নাক দিয়ে বা গলার ভেতর দিয়ে যায় তখন সেই নরম টিস্যুগুলো কাঁপতে থাকে এবং সেই কম্পন থেকে মূলত এক ধরনের ঘর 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 শব্দ তৈরি হয় এবং এটিকেই নাক ডাকা বলা হয়। তোমার ঘরে কে কে নাক ডাকে অবশ্যই কমেন্টে জানাও।